হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মেডি সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে মেশিনটির কাজ হচ্ছে দেখছেন আপনারা, এটি হচ্ছে DR200B মেশিন। বাংলাদেশের অতি জনপ্রিয় একটি মেশিন। এই মেশিনটির কেবল ছিঁড়ে গেছে, লিড কেবল, এবং সেটি নিয়ে রিপেয়ারিং চলছে। এটা আজকে আপনাদেরকে দেখাবো এবং আমাদের একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। এবং যে কোনো ধরনের মেডিকেল মেশিনারিজ ইকুইপমেন্ট রিপেয়ার, সার্ভিসিং বা বিক্রয় করতে চান কিংবা কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে কিংবা আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টের মাধ্যমে। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারে লাগবে। এই জন্য ভিডিওটি সেভ করে রাখুন এবং পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব